আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি ওছাকা কোম্পানির কারেন্টের চুলা। তো আমি এখন আপনাদের সামনে এটি ঠিক করব। আপনারা দেখতে পাচ্ছেন চুলাটি, দেখুন। এখন আপনারা দেখবেন আমি কিভাবে এটি খুলব। খোলার জন্য আমি একটি স্ক্রুড্রাইভার ও একটি প্লাস নিলাম, যার মাধ্যমে খুব সহজেই আমি এখন চুলাটি খুলে ফেলব। আপনারা এখন দেখবেন। আমি চুলাটিকে একটু চেক করার জন্য একটু লাইনে লাগিয়ে দিলাম। দেখব চুলাটি ঠিক আছে কি না। কিন্তু না, আমাদের কারেন্ট নেই, যার জন্য আমরা বুঝতে পারলাম না। চুলাটি যে কাস্টমার দিয়েছে তিনি বলেছে যে নষ্ট, লাইন পায় না। তো আমরা কারেন্ট না থাকলেও চুলাটি খুলে দেখব যে আসলে কি সমস্যাটি হয়েছে। তো এখন আমরা চুলাটি খুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। নাটটি খুলে ফেললাম। এখন একটি যে মাতুল বলে, এগুলা দিয়ে একটু সাইডে চাপ দিলেই এই দেখুন খুব সহজেই খুলে ফেললাম। ভিতরটি দেখতে পাচ্ছেন আপনারা চুলাটি। এখন আমি এক এক করে চেক করে দেখব যে কি সমস্যা আসলে চুলাটি। তো আমি প্রথমেই তারগুলো দেখব, যেহেতু আমাদের কারেন্ট নেই। অনেক সময় কোনো তার লুজ বা অনেক দিন থাকার কারণে পুড়ে যায়, এ কারণেই মূলত সমস্যা হয়ে থাকে। তো আমরা এখন তারগুলো দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা মিটারটি মাপবো। মাল্টিমিটার নিয়েছি আমরা ডিজিটাল, সেটি দিয়ে আমরা এখন মাপবো। বাজার রেঞ্জে আমরা মিটারটি সেট করে নিলাম। এখন আমরা মেপে দেখব যে কি সমস্যা চুলাটির আসলে। এই রেজিস্টারটি দেখতে পাচ্ছেন, এই রেজিস্টারটি অনেক সময় নষ্ট হয়ে গেলে এই সমস্যাটি হয়। তো আমরা এখন রেজিস্টারটি মাপবো। দেখতে পাচ্ছেন আমি রেজিস্টারটি এখন মাপতেছি। আমাদের রেজিস্টারটি দেখুন ঠিক আছে, বিপ দিতেছে। দেখুন আমাদের মিটারে বাতি জ্বলতেছে, তার মানে আমাদের রেজিস্টারটি ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। তো এখন আমরা দেখব অন্য কি সমস্যা। তারগুলো আমরা ভালোভাবে দেখতেছি যে কোনো তারের সমস্যা আছে কি না, কি জন্য আমাদের চুলাটিতে লাইন আসতেছে না। এই দেখুন আমরা সমস্যাটি পেয়ে গেছি, এই তারটি পুড়ে গেছে, যার কারণে এই চুলাটির হিটিং প্রবলেম। দেখুন তারটি মাথাটি সম্পূর্ণ পুড়ে গেছে, যার কারণে লাইন পাচ্ছে না চুলাটিতে। দেখুন আমরা যে কাঙ্ক্ষিত সমস্যাটি সেটি পেয়ে গেছি। তো আমরা এখন এই তারটি সংযোগ করব। এর জন্য আগে যে লকটি দেওয়া আছে এটি খুলে নিব, নিয়ে ভালোভাবে সংযোগটি দিয়ে দিব যাতে আর পুড়ে না যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা লকটি খুলতেছি এখন। এখন আমরা লকটি খুলে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা তারটি সংযোগ দিব ভালোভাবে সংযোগ দেব। দেখুন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সংযোগ দিব। এখন তারটি ভালোভাবে মাথাটি বের করে নিতেছি।
আমরা তারটি মাথাটি বের করে নিলাম, এখন সংযোগ দিব। দেখতে পাচ্ছেন আমরা সংযোগটি দিতেছি। আমাদের সংযোগ দেওয়া কমপ্লিট। এখন আমরা চুলাটি আবার ঠিক করে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে দিলেই আমাদের চুলাটি কমপ্লিট হয়ে যাবে। যে হিটিং প্রবলেমটি ছিল সেটি সলভ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আমাদের কারেন্ট নেই, আমরা চুলাটি চেক দিতে হয়তো পারবো না, কিন্তু আমাদের যে সমস্যাটি ছিল সেটি সমাধান হয়ে গেছে। আমরা লকটি আবার যেভাবে ছিল ওভাবেই লাগিয়ে দেব। স্ক্রুড্রাইভার দিয়ে আমরা আবার নাটগুলো সেইভাবেই টাইট দিয়ে দিব। তো আপনারা যখন এই কাজগুলো করবেন একটু ধীরে আস্তে করবেন, যাতে কোনো সমস্যা না হয় এবং কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিওগুলো পেতে। আমার চ্যানেলটিতে মূলত সকল প্রকার ইলেকট্রনিক্স ও মেকানিক্সের কাজের ভিডিও এবং সকল প্রকার ইলেকট্রনিক্স মালামাল এর সন্ধান দেওয়া হয়। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমাদের চুলাটি ফিটিং করতেছি আমরা। কাঙ্ক্ষিত যে নাটটি ছিল সেটি একটু টাইট দিলেই আমাদের চুলাটি কমপ্লিট হয়ে যাবে। আমরা নাটটি টাইট দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নাটটি টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের যে সমস্যাটি ছিল সেটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে। আমাদের যেহেতু কারেন্ট নেই, এজন্য আমরা চুলাটি চেক দিতে পারলাম না। তো আপনারা এভাবেই কাজগুলো করবেন, একটু দেখে শুনে করবেন, তাহলেই আপনারা সমস্যাটি সমাধান করতে পারবেন।